আপনি যদি কৃষ্ণ ভক্ত হয়ে থাকেন তবে এই ভিডিওটি একদম আপনারই জন্য। আপনি যে কৃষ্ণ ভক্ত হয়েছেন কেন জানেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে ভক্তরূপে নির্বাচন করেছেন, কারণ আপনি বড়ই ভাগ্যবান। স্বয়ং ভগবানের কৃপা দৃষ্টি আপনার উপর আছে, আর জীবনে শত দুঃখ কষ্ট থাকলেও শ্রীকৃষ্ণের কৃপায় জয়লাভ করবেন আপনি। দুঃখে থাকে যারা, কৃষ্ণ পায় তারা। এর অর্থ হলো জীবনের সব প্রতিকূলতাকে জয় করার ক্ষমতা প্রদান করেন তিনি। তাই কষ্ট দুঃখ আছে বলে নিজের ভাগ্যকে দায়ী করবেন না। আপনার সাথে শ্রীকৃষ্ণ আছে।